তাঁর সৃষ্টি চিরন্তন। তিনি জীবন দেবতা। তিনি রবীন্দ্রনাথ। চিরন্তনী একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সূচনা ২০১০ সালে। নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজসেবামূলক কাজই আমাদের মূল উদ্দেশ্য। এছাড়াও রবীন্দ্রনাথের সমস্ত গান ও কবিতার ডিজিটাল সংকলন, গীতবিতান আর্কাইভ এবং রবীন্দ্র কবিতা আর্কাইভ, গীতবিতান তথ্য ভাণ্ডার ইত্যাদি উল্লেখযোগ্য কাজগুলি নির্মাণের পেছনে চিরন্তনীর অবদান বাংলার সাহিত্য সংস্কৃতি জগতে স্মরণীয় হয়ে রয়েছে। অতিমারির এই কঠিন সময়ে আজ আমরা সকলেই গৃহবন্দী, মানসিকভাবে বিধ্বস্ত। সমাজের সব পেশার মানুষের মতো শিল্পীরাও করোনার ভ্রুকুটিতে কোণঠাসা। আর্থিক বিপর্যয় ছাড়াও তাঁরা নিজেদের শিল্পকর্ম, প্রতিভা শ্রোতা দর্শকদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারছেন না। এই পরিপ্রেক্ষিতে চিরন্তনীর পক্ষ থেকে আমরা একটি অভিনব কাজ শুরু করতে চলেছি। এটি এমন একটি নতুন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে সব দেশ থেকে শিল্পীরা নিজেদের শিল্প প্রতিভা পরিবেশন করতে পারবেন। তাদের কাজ ও পরিচিতিকে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবার পরিকল্পনা রয়েছে আমাদের। আপাতত এটি ভার্চুয়াল প্ল্যাটফর্মে নিয়মিত অনুষ্ঠান প্রচার, ফেসবুক, ইউটিউব, টুইটার, লিঙ্কডইন ইত্যাদি ডিজিটাল মাধ্যমে কাজ শুরু করা হবে। ভবিষ্যতে আমাদের এই ভাবনাকে আরও বিস্তৃত পরিসরে এগিয়ে নিয়ে যাওয়া হবে। আর আমাদের এই প্রচেষ্টার পিছনে অকুণ্ঠ সমর্থন জানিয়ে পাশে রয়েছেন দেশ বিদেশের বহু বিদগ্ধ গুণীজন। আমরা তাঁদের কাছে কৃতজ্ঞ। আমাদের এই উদ্যোগের আকর্ষণীয় বৈশিষ্ট্য হল, অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিল্পীদের যথাযোগ্য সম্মান এবং সাধ্যমতো সাম্মানিক প্রদান করা হবে। তবে এই প্ল্যাটফর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করার আগে আপনাকে চিরন্তনীর সদস্যপদ অবশ্যই গ্রহণ করতে হবে। জুলাই মাসে শুরু হবে আমাদের নতুন পথ চলা। চরৈবেতি। চিরন্তনী কবি প্রণাম, জীবন দেবতা। সূচনায় বিজয়লক্ষ্মী বর্মন। চিরন্তনীর কবি প্রণামে আমার নিবেদন বলাকার 18 সংখ্যক কবিতা। প্রথম যখন প্রকাশিত হয়েছিল, যার নাম ছিল যাত্রা। যতক্ষণ স্থির হয়ে থাকি ততক্ষণ জমাইয়া রাখি যত কিছু বস্তু ভার, ততক্ষণ নয়নে আমার নিদ্রা নাই, ততক্ষণ এ বিশ্বেরে কেটে কেটে খাই কীটের মতন, ততক্ষণ দুঃখের বোঝাই শুধু বেড়ে যায় নূতন নূতন। এ জীবন সতর্ক বুদ্ধির ভারে নিমেষে নিমেষে বৃদ্ধ হয় সংশয়ের শীতে পক্ক কেশে। যখন চলিয়া যাই সে চলার বেগে বিশ্বের আঘাত লেগে আবরণ আপনিতে ছিন্ন হয়, বেদনার বিচিত্র সঞ্চয় হতে থাকে ক্ষয়। পুণ্য হই সে চলার স্নানে, চলার অমৃত পানে নবীন যৌবন বিকশিয়া ওঠে প্রতিক্ষণ। ওগো আমি যাত্রী, তাই চিরদিন সম্মুখের পানে চাই। কেন মিছে আমারে ডাকিস পিছে? আমি তো মৃত্যুর গুপ্ত প্রেমে
রবনা ঘরের কোণে থেমে, আমি চিরযৌবনেরে পরাইব মালা, হাতে মোর তারিত বরণ ডালা। ফেলে দেব আর সব ভার, বার্ধক্যের স্তূপাকার আয়োজন। ওরে মন, যাত্রার আনন্দ গানে পূর্ণ আজি অনন্ত গগন। তোর রথে গান গায় বিশ্ব কবি, গান গায় চন্দ্র তারা রবি। এবারে শিল্পী সুচন্দা ঘোষ। হতে তব ভয় মাঝে নূতন জনম দাও হে, ভয় হতে তব ভয় মাঝে নূতন জনম দাও হে, দীনতা হতে অক্ষয় ধনে, সংশয় হতে শত সদনে, দীনতা হতে অক্ষয় ধনে, সংশয় হতে শত সদনে, জড়তা হতে নবীন জীবনে নূতন জনম দাও হে, ভয় হতে তব ভয় মাঝে নূতন জনম দাও হে, আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে, অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি ক্রোড়ে, অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি ক্রোড়ে, আমা হতে নাথ তোমাতে মোরে নূতন জনম দাও হে, ভয় হতে তব ভয় মাঝে নূতন জনম দাও হে। ঝড়ের দিনে এই রবীন্দ্র কবিতাটির আবৃত্তি শুনুন শ্রী পার্থ মুখোপাধ্যায়ের কণ্ঠে। আজি এই আকুল আশ্বিনে, মেঘে ঢাকা দুরন্ত দুর্দিনে, হেমন্ত ধানের খেতে বাতাস উঠেছে মেতে, কেমনে চলিবে পথ চিনে? দেখিছ না ওগো সাহসিকা, ঝিকিমিকি বিদ্যুতের শিখা, মনে ভেবে দেখো তবে এ ঝড়ে কি বাঁধা রবে, করবীর শেফালি মালিকা। আজকার এমন ঝঞ্ঝায় নূপুর বাঁধে কি কেহ পায়, যদি আজি বৃষ্টি জল ধুয়ে দেয় নীলাঞ্চল, গ্রাম পথে যাবে কি লজ্জায়।
হে উতলা, শোনো কথা শোনো, দুয়ার কি খোলা আছে কোনো? এ বাঁকা পথের শেষে মাঠ যেথা মেঘে মেশে, বসে কেহ আছে কি এখনো? আজ যদি দ্বীপ জালে দ্বারে, নিবি কি যাবে না বারে বারে? আজ যদি বাজে বাঁশি, গান কি যাবে না ভাসি আশ্বিনের অসীম আঁধারে? মেঘ যদি ডাকে গুরু গুরু, নৃত্য মাঝে কেঁপে ওঠে উরু, কাহারে করিবে রোষ, কার ওপরে দিবে দোষ? বক্ষ যদি করে দুরু দুরু, যাবে যদি, মনে ছিল নাকি? আমারে নিলে না কেন ডাকি? আমি তো পথের ধারে, বসিয়া ঘরের দ্বারে আনমনে ছিলাম একাকী। কখন প্রহর গেছে বাজি, কোনো কাজ নাহি ছিল আজি, ঘরে আসে নাই কেহ, সারাদিন শূন্য গেহ, বিলাপ করেছে তরুরাজি। যত বেগে গরজিত ঝড়, যত মেঘে ছাইত অম্বর, রাত্রে অন্ধকারে যত পথ অফুরান হতো, আমি নাহি করিতাম ডর। বিদ্যুতের চমকানি কালে এ বক্ষ নাচিত তালে তালে, উত্তরে উড়িত মম উন্মুখ পাখার সম, মিশে যেত আকাশে পাতালে। তোমায় আমায় একত্তর, সে যাত্রা হইত ভয়ঙ্কর। তোমার নুপুর রাজি প্রলয়ে উঠিত বাজি, বিজুলি হানিত আঁখি ওপর। কেন আজি যাও একাকিনী, কেন পায়ে বেঁধেছ কিঙ্কিনি? এ দুর্দিনে কি কারণে পড়িল তোমার মনে বসন্তের বিস্মৃত কাহিনী? আমারে তুমি অশেষ করেছ নাথ। গানটি পরিবেশন করবেন ডক্টর তানিয়া দাস। আমারে তুমি অশেষ করেছ, এ মনে লাগাবো, ফুরায়ে ফেলে আবার ঘুরেছ, জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ।
আমার নিবেদনে পূরবী কাব্যগ্রন্থের অন্তর্গত অন্তর্হিতা। প্রদীপ যখন নিবেছিল, আধারে যখন রাতে, দুয়ার যখন বন্ধ ছিল, ছিল না কেউ সাথী। মনে হলো অন্ধকারে একে এসেছে বাহির দ্বারে, মনে হলো শুনে যেন পায়ের ভূমিকা, রাতের হাওয়ায় বাজল বুঝি শঙ্কর ঝঙ্কা। বাড়ির শুধু মনে হলো দুয়ার খুলে, অনেক পরে ঘুমের ঘরে কোন দিন খুলি, কোন অতিথি দ্বারের কাছে একলা রাতে বসে আছে। ক্ষণে ক্ষণে তন্দ্রা ভেঙে মন শুকালো যাবে, বলেছি আর কিছু না, স্বপ্ন আমার হবে। মাঝ গগনে সপ্তরে সেই স্তব্ধ গভীর রাতে, জানালা হতে আমায় যেন ডাকলো ইশারাতে। মনে হলো শয়ন ফিরে, নেই না কেন আলো জেলে, আলস্য ঘরে রইল শুয়ে করোনা দ্বীপ জ্বালা। প্রহর পরে কাটলো প্রহর, বন্ধ রইল তালা। জাগলো কখন দক্ষিণ হাওয়া, আঁকলো বনের হিয়া, স্বপ্নে কথা কওয়ার মতো উঠল মদমরিয়া। জুথির গন্ধ ক্ষণে ক্ষণেই মুড়ছিল মোর বাতায়ন, শিহর দিয়ে গেল আমার সকল অঙ্গ চুমে। জেগে উঠে আবার কখন ভরল নয়ন ঘুমে, ভোরের তারা বুক গগনে যখন হলো গত, বিদায় রাতের একটি ফোঁটা চোখের জলের মতো। হঠাৎ মনে হলো তবে যেন কাহার করুণ রবে, শিরিষ ফুলের গন্ধে আকুল বনের বিথি পেপে, শিশির ভেজা তৃণগুলি উঠল কেঁপে কেঁপে। শয়ন ছেড়ে উঠে তখন খুলে দিলেন দ্বার, হায় রে ধুলায় বিছিয়ে গেছে জুথির মালাকার। ওই যে দূরে নয়নে নত বনের ছায়ায় ছায়ার মতো, মায়ার মতো মিলিয়ে গেল অরুণ আলোয় মিশে। ওই বুঝি মোর বাহির দ্বারের রাতের অতিথি সে। আজ হতে মোর ঘরের দুয়ার রাখবো খুলে রাতে, প্রদীপখানি রইবে জ্বালা বাহির জানালাতে। আজ হতে কার পরশ লাগি, পথ তাকিয়ে রইব জাগি। আর কোনোদিন আসবে নাকি আমার পরাণ চেয়ে, জুথির মালার গন্ধখানি রাতের বাতাস পেয়ে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। এই রবীন্দ্রসঙ্গীতটি পরিবেশন করবেন এখন কিংশুক রায়। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে, তখন আপনি সে দ্বার খুলে দাও, ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। বাহু পাশে কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে। বাহু পাশের কাঙাল সেজে চলেছে তাই সকল তেজে। কাটার পথে ধায় সে তোমার অভিসারে। আপনি এসে দ্বার খুলে দাও, ডাকো তারে। আমার ব্যথা যখন আনে আমায় তোমার দ্বারে। আমার ব্যথা যখন বাজায় আমায় বাজে সুরে, সেই গানের টানে পারো না আর
আপনারা দেখছেন চিরন্তনী কবি প্রণাম 2021। এখন আপনাদের আবৃত্তি শোনাতে আসছেন বেলায়েত হোসেন। আরোগ্য কাব্যগ্রন্থ থেকে ওরা কাজ করে। অলস সময় ধারাবে মন চলে শূন্য বালিজে, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কতকাল দলে দলে গেছে কত লোকে, সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মোগল বিজয় রথের চাকা, উড়াইছে ধুলিজাল, উড়িয়াছে বিজয় পতাকা। শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো, যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে, লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ। বিকীর্ণ করেছে তার তেজ, জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল। কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলি যাবে, দেখি সে তা কল কল রবে। বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে, জীবনে মরণে। ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে। ওরা কাজ করে নগরে প্রান্তরে, রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তুলে। জয়স্তম্ভ মূঢ় সমর্থতার ভুলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশুপাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর। দিনরাত্রে কাঁথা পরি দিনযাত্রা করিছে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্ত্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে, ওরা কাজ করে। এবারে সঙ্গীত পরিবেশন করতে আসছেন পিয়ালি বসু। পুরানো জানিয়াছেও না চেও না আমারে, আধেকো আখির কোণে। অলস অন্য মনে তোমার আধেকো আখির কোণে। পুরানো জানিয়াছেও না চেও না আমারে, আধেকো আখির কোণে। আপনারে আমি দিতে আসি যে যেন যেন, সেই শুভ নিবেশে জীর্ণ কিছুই নেই নেই, কিছু নেই নেই ফেলে দি পুরাতনে। পুরানো জানিয়াছেও না চেও না আমারে, আধেকো আখির কোণে। আপনারে দেয় দেয় গো ঝরনা, আপন ত্যাগো রসে উচ্ছলি। লহরে লহরে নূতন নূতন অর্ঘ্যের অঞ্জলি, ত্যাগো রসে উচ্ছলি। মাধবী কুঞ্জ বার বার করে মনোলক্ষীর ডানা দেয় ভরি, বার বার তার দান মঞ্জরি। নব নব ক্ষণে ক্ষণে পুরানো জানিয়াছেও না চেও না আমারে, আধেকো আখির কোণে। তোমার প্রেমে যে লেগেছে আমার,
তানের সুর আমার লেগেছে, সব কাজে মোর সব ভাবনায় জাগে চির সুমধুর তোমার প্রেমে যে লেগেছে আমার। মোর দানে নেই দীনতার লেশ, যত নেবে তুমি না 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 পাবে শেষ আমার দিনের সকল নিমেষ ভরায় অশেষের ধনে। পুরানো জানিয়া চেও না আমারে আধেক আখির কোণে। অলস অন্য মনে তোমার আধেক আখির কোণে। পুরানো জানিয়া চেও না আমারে আধেক আখির কোণে। দেবযানী বসু কুমারের কণ্ঠে শুনুন কৃপণ কবিতার আবৃত্তি। আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র স্বাদ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাতা নিচু। তোমার কি ভা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজা ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। এবারে সঙ্গীত পরিবেশন করবেন দর্পনারায়ণ চট্টোপাধ্যায়। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহো আমার জীবন ঘিরে, লহো আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। এখন রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবেন পরমা দাশগুপ্ত। ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না পারি যদি অন্তরে তার ডাক পাঠাবো আনবো ডেকে না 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 ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না দেবার ব্যথা বাজে আমার বুকের তলে নেবার মানুষ জানি নে তো কোথায় চলে দেবার ব্যথা বাজে আমার বুকের তলে নেবার মানুষ জানি নে তো কোথায় চলে এই দেওয়া নেওয়ার মিলন আমার ঘটাবে কে না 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 ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না মিলবে নাকি মোর বেদনা তার বেদনাতে গঙ্গা ধারা মিশবে নাকি কালো যমুনাতে গো মিলবে নাকি মোর বেদনা তার বেদনাতে আপনি কিশোর উঠল বেজে আপনা হতে এসেছে যে আপনি কিশোর উঠল বেজে আপনা হতে এসেছে যে এলো যখন আশার বচন গেছে রেখে না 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 ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না পারি যদি অন্তরে তার ডাক পাঠাবো আনবো ডেকে না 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 ডাকবো না ডাকবো না অমন করে বাইরে থেকে ডাকবো না। এবার বলাকা কাব্যগ্রন্থ থেকে তুমি আমি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছেন অসীমা ভর। যেদিন তুমি আপনি ছিলে একা, আপনাকে তো হয়নি তোমার দেখা, সেদিন কোথাও কারো লাগি ছিল না পথ চাওয়া, এপার হতে ওপার বেয়ে বয়নি ধেয়ে কাঁদন ভরা বাঁধন ছেঁড়া হাওয়া। আমি এলেম, ভাঙলো তোমার ঘুম, শূন্যে শূন্যে ফুটলো আলোর আনন্দ কুসুম। আমায় তুমি ফুলে ফুলে ফুটিয়ে তুলে দুলিয়ে দিলে নানা রূপের দোলে। আমায় তুমি তারায় তারায় ছড়িয়ে দিয়ে কুড়িয়ে নিলে কোলে। আমায় তুমি মরণ মাঝে লুকিয়ে ফেলে ফিরে ফিরে নূতন করে পেলে। আমি এলেম, কাঁপলো তোমার বুক, আমি এলেম, এলো তোমার দুঃখ। আমি এলেম, এলো তোমার আগুন ভরা আনন্দ, জীবন মরণ তুফান তোলা ব্যাকুল বসন্ত।
আমি এলেম, তাই তো তুমি এলে। আমার মুখে চেয়ে, আমার পরশ পেয়ে আপন পরশ পেলে। আমার চোখে লজ্জা আছে, আমার বুকে ভয়, আমার মুখে ঘোমটা পড়ে রয়। দেখতে তোমায় বাঁধে বলে পড়ে চোখের জল। ওগো আমার প্রভু, জানি আমি তবু আমায় দেখবে বলে তোমার অসীম কৌতূহল। নইলে তো এই সূর্য তারা সকলই নিষ্ফল। চিরন্তনী কবি প্রণামে এবারের শিল্পী শুভেন্দু তালুকদার। আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো তিমির নিবিড় রাতে, যখন বৃষ্টি নামলো দিকে দিকে সঘন গগন মত্ত প্রলাপে, প্লাবন ঢালা শ্রাবণ ধারা পাতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো আমার স্বপ্ন স্বরূপ বাহির হয়ে এলো, আমার স্বপ্ন স্বরূপ সে যে সঙ্গ পেল আমার সুদূর পারে, স্বপ্ন দোসর সাথে সে যে সঙ্গ পেল আমার সুদূর পারে, স্বপ্ন দোসর সাথে সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো দেহের সীমা গেল পারায়, আমার দেহের সীমা ক্ষুব্ধ বনের মন্দ্র রবে গেল হারায়, আমার দেহের সীমা মিলে গেল কুঞ্জ বিথের সিক্ত যুথের গন্ধে, মত্ত হাওয়ার ছন্দে মিলে গেল কুঞ্জ বিথের সিক্ত যুথের গন্ধে, মত্ত হাওয়ার ছন্দে মেঘে মেঘে তড়িৎ শিখার ভুজঙ্গ প্রয়াতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো তিমির নিবিড় রাতে, যখন বৃষ্টি নামলো দিকে দিকে সঘন গগন মত্ত প্রলাপে, প্লাবন ঢালা শ্রাবণ ধারা প্রাতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো। এবার রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করতে আসছেন ম্যাডোনা চট্টোপাধ্যায়। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলা, কেবল মাত্র
কানে কানে এখন হবে প্রাণের আলা কেবল মাত্র গানে গানে রাজার পথে লোক ছোটেছে বেচা কেনার হাঁক উঠেছে রাজার পথে লোক ছোটেছে বেচা কেনার হাঁক উঠেছে আমার ছুটি অবেলাতেই দিন দুপুরের মধ্যখানে কাজের মাঝে ডাক পড়েছে কেন যে তাকে বা জানে কোলাহল তো বারণ হলো এবার কথা কানে কানে মোর কাননে অকালে ফুল উঠুক তবে মঞ্জরিয়া মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া মোর কাননে অকালে ফুল উঠুক তবে মঞ্জরিয়া মধ্য দিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তাদের অনেক কেটে মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তাদের অনেক কেটে অলস বেলার খেলার সাথে এবার আমার হৃদয় টানে বিনা কাজের ডাক পড়েছে কেন যে তাকে বা জানে কোলাহল তো বারণ হলো এবার কথা কানে কানে এখন হবে প্রাণের আলা কেবল মাত্র গানে গানে কোলাহল তো বারণ হলো তোরা কেউ পারবি নি গো পারবি নি ফুল ফোটাতে খেয়া কাব্যগ্রন্থ থেকে ফুল ফোটানো কবিতাটি আবৃত্তি করেছেন সুস্মিতা ভট্টাচার্য। তোরা কেউ পারবি নে গো পারবি নে ফুল ফোটাতে যতই বলিস যতই করিস যতই তারে তুলে ধরিস ব্যগ্র হয়ে রজনী দিন আঘাত করিস বোটাতে তোরা কেউ পারবি নে গো পারবি নে ফুল ফোটাতে দৃষ্টি দিয়ে বারে বারে ম্লান করতে পারিস তারে ছিঁড়তে পারিস দলগুলি তার ধুলাই পারিস লোটাতে তোদের বিষম গণ্ডগোলে যদি বা সে মুখটি খোলে ধরবে না রং পারবে না তার গন্ধটুকু ছোটাতে তোরা কেউ পারবি নে গো পারবি নে ফুল ফোটাতে যে পারে সে আপনি পারে পারে সে ফুল ফোটাতে সে শুধু চাই নয়ন মেলে দুটি চোখের কিরণ ফেলে অমনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে বোটাতে যে পারে সে আপনি পারে
পারে সে ফুল ফোটাতে। নিঃশ্বাসে তার নিমেষেতে ফুল যেন চাই উড়ে যেতে, পাতার পাখা মেলে দিয়ে হাওয়াই থাকে লোটাতে। রং যে ফুটে ওঠে কত প্রাণের ব্যাকুলতার মতো, যেন কারে আনতে ডেকে গন্ধ থাকে ছোটাতে। যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। এবারে আপনাদের সামনে গান শোনাতে আসছে অনিন্দিতা পাত্র। কত যে তুমি মনোহর মনই তাহা জানি, হৃদয় মম থর থর কাঁপে তোমার গানে, কাঁপে কাঁপে তোমার গানে। কত যে তুমি মনোহর মনই তাহা জানি, আজিকে প্রভাত বেলা মেঘের সাথে রোদের খেলা, আজিকে প্রভাত বেলা মেঘের সাথে রোদের খেলা, জলে নয়ন ভর ভর চাহি তোমার পানে, চাহি চাহি তোমার পানে। কত যে তুমি মনোহর মনই তাহা জানি, আলোর আঁধির ঝিলিমিলি নদীর ঢেউয়ে ওঠে, বনের হাসি খিলি খিলি পাতায় পাতায় ছোটে, আলোর আঁধির ঝিলিমিলি নদীর ঢেউয়ে ওঠে, বনের হাসি খিলি খিলি পাতায় পাতায় ছোটে, আকাশে ওই দেখি কি যে তোমার চোখের চাহনি যে, সুনীল সুধা ঝরো ঝরো ঝরে আমার প্রাণে, ঝরে ঝরে আমার প্রাণে। কত যে তুমি মনোহর মনই তাহা জানি। এবার শিশু ভোলানাথ কাব্যগ্রন্থ থেকে বাউল কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে ঋষভ মণ্ডল। অশ্বত্থ তলায় পুতির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আনি নাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমার শাস্তি দিল তাই। ইচ্ছে কোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথে নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমারে নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমারে নাচে আমার প্রাণে যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমারে নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গা
অনেক দূরের দেশ, আমার চোখে লাগায় রেশ। যখন তোমায় দেখি পথে, দেখতে যে পায় মন, যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে, আমার পথ নিলকে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে? আমার এলো বুড়ো মশাই, মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার বুড়ো মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একটা রাটি, তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে পড়ি গুনগুনানি গানে, তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খেপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ছুটি। মনে যে আমার পালায় তোমার একলারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমার সাথে? এসব পণ্ডিতেরই হাতে, আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া, আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশ খানা পাই, আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, ডারের আগল ধরে নাচো বাউল আমারই এখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে, তোমার ভাঙন লাগা গানে। মহুয়া কাব্যগ্রন্থ থেকে কবিতা দিনা, শুনুন রূপানন্দীর কণ্ঠে। তোমারে সম্পূর্ণ জানি, হেন মিথ্যা কখনো কহিনি। প্রিয়তম, আমি বিরহিণী, পরিপূর্ণ মিলনের মাঝে। মোর স্পর্শে বাজে যে তন্ত্রটি তোমার বিনায়, তাহারই পঞ্চম স্বরে তোমারে কি নিঃশেষে চেনায়? তোমার বসন্ত রাগে নিদ্রাহীন রজনীর পরজে বেহাগে, সে তন্ত্র সোনার বটে। বিভাসে ললিতে যে কথা সে চেয়েছে বলিতে, তাইতে হয়েছে পূর্ণ এ আমার জীবন অঞ্জলি। তবু সত্য করে বলি, ব্যথা লাগে বুকে যখন সহসা আসি তোমার সম্মুখে। স্বপ্ন ভাঙা প্রথম প্রহরে, যখনই জাগিনী পাখি রক্তিম আকাশে, আসন্ন অরণ্য গাথা নবসূর্যোদয়ের আসে রয়েছে স্তম্ভিত। পিঙ্গল আভায় দীপ্ত জটা বিলম্বিত অরুণ সন্ন্যাসী, করজোড়ে আছে স্থির আলোক প্রত্যাশী। তখনই তোমার মুখ চেয়ে দেখিয়াছি ভয়ে ভয়ে, জেনেছি হৃদয় তুমি অচেনা। কোনোদিন ফুরাবে না পরিচয়, তোমারই বুঝিব আমি, করি না সে আশা। কথায় যা বলো নাই, আমি যে জানি না তার ভাষা। ভয় হয় পাছে যে সম্পদ চেয়েছিলে মোর কাছে, সে যে মোর নাই, তাই শেষে পড়ে ধরা। দেখো দূর হতে এসে জলাশয়ে জল নাই ভরা। তখন নিও না যেন অপরাধ মোর, হইও না কঠোর। তুমি যদি মুগ্ধ মনে ভুলে থাকো, তবু গভীর দীনতা মোর গোপন করিনি আমি কভু। মোর দ্বারে যবে এলে অন্য মোনা, সে কি মোর কিছু নিয়ে পুরাতে কামনা? নহে নহে হে রাজন, তোমার অনেক ধন আছে, তাই তুমি আসো মোর কাছে। দেবার আনন্দ তব পূর্ণ করিবার লাগি, যদি তাই পূর্ণ হয় তবে আমি নহি তো অভাগী। এবার আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন দেবশ্রী নন্দী। নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বাহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাজে আসিব নভ
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজে। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম এক সেই রাজ রাজেন্দ্র রাজে। বিস্মিত নিমেষ হত বিশ্ব চরণে বিনত, বিস্মিত নিমেষ হত বিশ্ব চরণে বিনত, লক্ষ শত ভক্ত চিত বাক্যহারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। এবার পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে রংরেজিনী কবিতাটি আবৃত্তি করে শোনাবেন হিরণ্য লাহিড়ী। শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত, শানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো, বিপক্ষের যুক্তির উপর পড়ে বিদ্যুৎ বেগে, তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয়। রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে, বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী। আহ্বান স্বীকার করেছেন শঙ্কর। এমন সময় চোখে পড়ল পাগড়ি তার মলিন, গেলেন রংরেজির ঘরে। কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা, প্রান্তে থাকে জাসিম রংরেজি, মেয়ে তার আমিনা, বয়স তার 17। সে গান গায় আর রং বাটে, রঙের সঙ্গে রং মেলায়। বেনিতে তার লাল সুতোর ঝালর, চলি তার বাদামি রঙের, শাড়ি তার আসমানি, বাপ কাপড় রাঙায়, রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা। শঙ্কর বললেন, জাসিম, পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে, রাজসভায় ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালাবে কুসুম ফুলের ক্ষেতে। আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে। ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে, ঘুঘু ডাকে দূরে রামবাগানে। ধোয়ার কাজ হলো, প্রহর গেল কেটে। পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের ওপরে, রংরেজিনী দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ। তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে। বসে বসে ভাবলো অনেকক্ষণ, ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে। রঙিন শুধু ঘরের থেকে এনে আর এক চরণ লিখে দিল, পরশ পাই নেতাই হৃদয়ের মাঝে। দুদিন গেল কেটে, শঙ্কর এলো রংরেজির ঘরে, শুধালো, পাগড়িতে কার হাতের লেখা? জাসিমের ভয় লাগলো মনে, সেলাম করে বললে, পণ্ডিতজি, অবুঝ আমার মেয়ে, মাপ করো ছেলে মানুষই, চলে যাও রাজসভায়, সেখানে এ লেখা কেউ দেখবে না, কেউ বুঝবে না। শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে, রংরেজিনী, অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে, তোমার হাতের রাঙা রেখার পথে। রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল, আর পাবো না খুঁজে। অলকা মুখোপাধ্যায়ের কণ্ঠে শুনুন সোনার তরী কাব্যগ্রন্থ থেকে দুই পাখি কবিতার আবৃত্তি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, ছিল বিধাতার মনে।
বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনি বনে বাটি দেব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পরে শিখানো বুলি তার, দোহার ভাষা দুই মত। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনি বন গান গাই। বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে, খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, সেথা কোথায় উড়িবারে পায়। খাঁচার পাখি বলে, হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই। এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে ঠোঁটে ঠোঁটে, নীরবে চোখে চোখে যায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বোঝাতে নারে আপনায়। দুজনে একা একা হাপুটি মরে পাখা, কাতুরে কহে, কাছে আয়। বনের পাখি বলে, না, কবি খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে, হায়, মোর সবেতে নাহি উড়িবার। চিরন্তনীর সবচেয়ে ছোট শিক্ষার্থী প্রহেলিকার কণ্ঠে শুনুন রবীন্দ্র কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপারে গাছে চাপা হয়ে ফুটে, ভোরের বেলা মাগো ডালের উপরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় রে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজে নিয়ে, সবে আমি দেখবো নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুপ ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে। আমি আমার ছোট্ট ছায়া খাই ডোলা বোতল বইয়ের ওপরে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া পাশে। সন্ধ্যাবেলায় প্রদীপ খানি গেলে, যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা করবো ফুলে চলে। আবার আমি তোমার খোকা হব, বলবো বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্ট ছিলে কথা, আমি বলবো বলবো না সে কথা। লিপিকা কাব্যগ্রন্থ থেকে উপসংহার
কবিতাটি শোনাবে অর্পিতা ঘোষাল। গুজরাটের দেশে যে মেয়েটি ভোরবেলাতে দেব মন্দিরে গান গাইতে যায়, সে কুড়িয়ে পাওয়া মেয়ে। আচার্য বলেন, একদিন শেষ রাত্রে আমার কানে একখানি সুর জাগল। তারপরে সেই দিন যখন সাজি নিয়ে পারুল বনে ফুল তুলতে গেছি, তখন ফুল গাছ তলায় এই মেয়েটিকে কুড়িয়ে পেলেন। সেই অবধি আচার্য মেয়েটিকে আপন তম্বুরাটির মতো কোলে নিয়ে মানুষ করেছে। এর মুখে যখন কথা ফোটেনি, এর গলায় তখন গান জাগল। আজ আচার্যের কণ্ঠ ক্ষীণ, চোখে ভালো দেখেন না। মেয়েটি তাকে শিশুর মতো মানুষ করে। কত যুবা দেশ বিদেশ থেকে মেয়েটির গান শুনতে আসে। তাই দেখে মাঝে মাঝে আচার্যের বুক কেঁপে ওঠে। বলেন, যে মোটা আলগা হয়ে আসে, ফুলটি তাকে ছেড়ে যায়। মেয়েটি বলে, তোমাকে ছেড়ে আমি এক পলক বাঁচি নে। আচার্য মেয়েটির মাথায় মুখে হাত বুলিয়ে বলেন, যে গান আজ আমার কণ্ঠ ছেড়ে গেল, সেই গান তোরই মধ্যে রূপ নিয়েছে। তুই যদি তাকে ছেড়ে যাস, আমার চিরজন্মের সাধনাকে আমি হারাবো। ফাগুন পূর্ণিমায় আচার্যের প্রধান শিষ্য কুমার সেন গুরুর পায়ে একখানি আমের মঞ্জুরি রেখে প্রণাম করলে। বললে, মাধবের হৃদয় পেয়েছি। এখন প্রভুর যদি সম্মতি পাই, তাহলে দুজনে মিলে আপনার চরণ সেবা করি। আচার্যের চোখ দিয়ে জল পড়তে লাগলো। বললেন, আনো দেখি আমার তম্বুরা, আর তোমরা দুজনে মিলে রাজার মতো রানীর মতো আমার সামনে এসে বসো। তম্বুরা নিয়ে আচার্য গান গাইতে বসলেন। দুলহা দুলহির গান, সাহানার সুরে। বললেন, আজ আমার জীবনের শেষ গান গাবো। এক পদ গাইলেন, গান আর এগোয় না। বৃষ্টির ফোঁটায় ভেড়ে ওঠা জুঁই ফুলটির মতো হাওয়ায় কাঁপতে কাঁপতে খসে পড়ে। শেষে তম্বুরাটি কুমার সেনের হাতে দিয়ে বললেন, বৎস, এই লও আমার যন্ত্র। তারপরে মাধবীর হাতখানি তার হাতে তুলে নিয়ে বললেন, এই লও আমার প্রাণ। তারপরে বললেন, তোমরা দুজনে মিলে আমার গানটি শেষ করে দাও, আমি শুনি। মাধবী আর কুমার গান ধরলে। সে যেন আকাশ আর পূর্ণ চাঁদের কণ্ঠ মিলিয়ে গাওয়া। এমন সময় দাঁড়িয়ে এলো রাজদূত। গান থেমে গেল। আচার্য কাঁপতে কাঁপতে আসন থেকে উঠে জিজ্ঞাসা করলেন, মহারাজের কি আদেশ? দূত বললে, তোমার মেয়ের ভাগ্য প্রসন্ন, মহারাজ তাকে ডেকেছেন। আচার্য জিজ্ঞাসা করলেন, কি ইচ্ছা তার? দূত বললে, আজ রাত পোয়ালে রাজকন্যা কাম্বোজে পতি গৃহে যাত্রা করবেন। মাধবী তার সঙ্গিনী হয়ে যাবে। রাত পোয়ালো, রাজকন্যা যাত্রা করলে। মহিষী মাধবীকে ডেকে বললে, আমার মেয়ে প্রবাসে গিয়ে যাতে প্রসন্ন থাকে, সে ভার তোমার উপরে। মাধবীর চোখে জল পড়ল না, কিন্তু অনাবৃষ্টির আকাশ থেকে যেন রৌদ্র ঠিকরে পড়ল। রাজকন্যার ময়ূরপঙ্খী আগে যায়, আর তার পিছে পিছে যায় মাধবীর পালকি। সে পালকি কিং খাবে ঢাকা, তার দুই পাশে পাহারা। পথের ধারে ধুলোর উপরে ঝড়ে ভাঙা অশ্বত্থ ডালের মতো পড়ে রইলেন আচার্য, আর তার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন কুমার সেন। পাখিরা গান গাইছিল পলাশের ডালে। আমের বোলের গন্ধে বাতাস বিহ্বল হয়ে উঠেছিল। পাছে রাজকন্যার মন প্রবাসে কোনো দিন ফাগুন সন্ধ্যায় হঠাৎ নিমেষের জন্য উতলা হয়ে ওঠে, এই চিন্তায় রাজপুরীর লোকে নিঃশ্বাস ফেললে।